আজকে আমাদের আয়োজনে থাকছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল এর আত্মজীবনী। ফ্লোরেন্স নাইটিঙ্গেল, যিনি দ্য লেডি উইথ দ্য ল্যাম্প নামে পরিচিত। ফ্লোরেন্স নাইটিঙ্গেল ছিলেন আধুনিক নার্সিং এর অগ্রদূত, মানবতাবাদী, একজন লেখিকা এবং পরিসংখ্যানবিদ। এই মহিষী নারীর জীবন কথাই তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। অভিজাত ও উচ্চ মর্যাদা সম্পন্ন ব্রিটিশ পরিবারে 1820 সালের 12 মে ইতালির ফ্লোরেন্স শহরে জন্মগ্রহণ করেন ফ্লোরেন্স নাইটিঙ্গেল। ফ্লোরেন্স শহরের নামানুসারেই মা বাবা তার এই নাম রাখেন। তার বড় বোনেরও জন্ম হয়েছিল ইতালিতেই। নাইটিঙ্গেল দম্পতি বিয়ে পরবর্তী 2 বছরের জন্য ইউরোপ ভ্রমণে বের হয়েছিলেন। ফ্লোরেন্সের জন্মের 1 বছর পরই তার বাবা উইলিয়াম এডওয়ার্ড নাইটিঙ্গেল সপরিবারে ফিরে আসেন ইংল্যান্ডে। তারা বসবাস করতে থাকেন ডার্বিশায়ারে। তার মা ছিলেন মেরিনি। ফ্লোরেন্স নাইটিঙ্গেল যখন জন্মগ্রহণ করেন তখন অনেক মেয়েই শিক্ষা কি তা বুঝতো না। সেক্ষেত্রে ফ্লোরেন্সের ভাগ্য ছিল খুবই ভালো। তার বাবা উইলিয়াম বিশ্বাস করতেন মেয়েদেরও শিক্ষা গ্রহণ করা উচিত। তিনি ফ্লোরেন্স ও তার বোনকে নানা বিষয়ে শিক্ষা দিয়েছেন। মেয়েদের পড়িয়েছেন বিজ্ঞান, গণিত, ইতিহাস ও দর্শন। ছোটবেলা থেকেই কেউ অসুস্থ হলে ফ্লোরেন্স সেখানে সেবা করতে ছুটে যেতেন। 17 বছর বয়সেই তিনি ডার্বিশায়ার থেকে লন্ডনে আসেন। সে সময় লন্ডনের হাসপাতালগুলোর অবস্থা ছিল খুবই করুণ। এর অন্যতম কারণ সে সময়ে কেউ সেবিকার কাজে এগিয়ে আসতেন না। এ পেশাকে তখন খুব ছোট করে দেখা হতো, অথচ তিনি জীবনের সেরা, এমনকি সবটুকু সময় ব্যয় করেছেন মানুষের সেবায়। প্রবল তুষারপাত ও বৃষ্টির মধ্যেও তিনি হাসপাতাল থেকে হাসপাতালে ঘুরে বেরিয়েছেন মানুষের সেবা করার জন্য। মাত্র 17 বছর বয়সেই নাইটিঙ্গেল বিশ্বাস করতেন স্রষ্টা তাকে সেবিকা হওয়ার জন্যই পাঠিয়েছেন। এ কাজে আগ্রহ প্রকাশ করলে মা বাবা রাজি হননি, এই ভেবে যে একজন শিক্ষিত মেয়ে হিসেবে তার যে কোনো ভালো পেশায় যাওয়া উচিত। কিন্তু আশা ছাড়েননি ফ্লোরেন্স। অবশেষে বাবা মায়ের অনুমতি মিললে তিনি 1851 সালে নার্সের প্রশিক্ষণ নিতে ওড়াল দেন জার্মানিতে। তার জীবদ্দশায় তিনি 1853 সাল থেকে 1854 সাল পর্যন্ত লন্ডনের কেয়ার অফ সিক জেন্টল ওমেন ইনস্টিটিউটের তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করেন। 1855 সালে তিনি নার্স প্রশিক্ষণের জন্য তহবিল সংগ্রহের জন্য কাজ শুরু করেন। নিরলস প্রচেষ্টায় 1859 সালে তিনি নাইটিঙ্গেল ফান্ডের জন্য সংগ্রহ করেন প্রায় 45,000 পাউন্ড। পরবর্তী সময়ে তিনি ভারতবর্ষের গ্রামীণ মানুষের স্বাস্থ্য সেবার উপর গবেষণা চালান, যা ভারতবর্ষে উন্নত স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইংল্যান্ডের স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়নেও তিনি বিশেষ ভূমিকা পালন করেছেন। 1859 সালে তিনি রয়্যাল স্ট্যাটিস্টিক্যাল সোসাইটির প্রথম সারির সদস্য নির্বাচিত হন। লন্ডনের সেন্ট থমাস হাসপাতালে নার্সিংকে সম্পূর্ণরূপে পেশারূপে প্রতিষ্ঠিত করার জন্য 1860 সালে তিনি প্রতিষ্ঠা করেন নাইটিঙ্গেল ট্রেনিং স্কুল, যার বর্তমান নাম ফ্লোরেন্স নাইটিঙ্গেল স্কুল অফ নার্সিং। ডক্টর এলিজাবেথ ব্যাকওয়েলের সাথে যৌথভাবে 1867 সালে নিউ ইয়র্কে চালু করেন উইমেন্স মেডিকেল কলেজ। এছাড়াও তিনি বিভিন্ন সময়ে নার্সিং এর উপর বইও লিখেছেন। তিনি অসংখ্য পদক আর উপাধিতে ভূষিত হয়েছেন। 1883 সালে রানী ভিক্টোরিয়া তাকে রয়্যাল রেড ক্রস পদক প্রদান করেন। প্রথম নারী হিসেবে অর্ডার অব মেরিট খেতাব লাভ করেন 1907 সালে। 1908 সালে লাভ করেন লন্ডন নগরীর অনারারি ফ্রিডম উপাধি। এছাড়াও 1974 সাল থেকে তার জন্মদিন 12 মে পালিত হয়ে আসছে ইন্টারন্যাশনাল নার্সেস ডে হিসেবে, যার মাধ্যমে সম্মান জানানো হয় এক নারীকে যিনি তার কর্মের মাধ্যমে প্রতিষ্ঠা করেছেন নার্সিং একটি পেশা নয়, সেবা। নাইটিঙ্গেলের বিশ্বাস ছিল মানব সেবার এহেন কর্মে নিজেকে উৎসর্গ করার জন্য ঈশ্বরের কাছ থেকে তার ডাক এসেছে। এক্ষেত্রে মা ও বোনের প্রবল আপত্তি সত্ত্বেও তিনি সিদ্ধান্তে অটল ছিলেন। ক্ষুধামুক্ত উন্নত জনস্বাস্থ্যের অধিকারী ভারতের সমর্থক ছিলেন নাইটিঙ্গেল। বহু মনীষী তাকে ঈশ্বরের দূত হিসেবে আখ্যায়িত করেছেন। এখন যারা এ পেশায় আসেন তারা নাইটিঙ্গেল প্লেটস নামে একটি শপথ গ্রহণ করে তার প্রতি সম্মান জানান। মানব সেবায় জীবন উৎসর্গকারী মহিষী ফ্লোরেন্স নাইটিঙ্গেল মৃত্যুকালে 35 লাখ পাউন্ড রেখে গিয়েছিলেন।
1910 সালে 13 আগস্ট 90 বছর বয়সে লন্ডনে নিজ বাসভবনে মৃত্যুবরণ করেন যাত্রী ফ্লোরেন্স